দেখেন কি চমৎকার অফ রোডিং এর একটা জায়গা ঘাটাইলের, মানে আই থিঙ্ক দিস ইজ দ্য বেস্ট ওয়ান। বাট একটা কথা চিন্তা করলাম, মানে এত দূর থেকে মানুষজন যাতায়াত করে সব হেঁটে, একদম পায়ে হেঁটে। এই পায়ে হাঁটার কারণটাই আসলে এই এলাকার মানুষদের অনেক বছর বেঁচে থাকার কারণ। আর ওনারা খুব পরিশ্রমও করে, শারীরিক পরিশ্রমটা অনেক বেশি হয় ওনাদের। ডায়াবেটিস তো মানে হওয়ার চান্সই নাই যে পরিমাণ হাঁটাহাঁটি ওনারা করে। দেখেন প্রত্যেকটা মানুষ বাজার করে যাচ্ছে আসতেছে হেঁটে হেঁটে। পথ কিন্তু কম না, অনেকটা পথ, অ্যাটলিস্ট কয়েক কিলোমিটার তো হবে। বাট এভরিওয়ান ইজ জাস্ট ওয়াকিং।